চল গ্রামের জঙ্গলে দেখাচ্ছি, বিন্নগর পালিতপাড়ার জঙ্গল দেখাচ্ছি। চল চল তুই আগে চল, আমাকে দেখিয়ে নি, চল কোন দিক দিয়ে যাবো। চারিদিকে গাছপালা ভর্তি। এগুলো ওই শাল পাতা গাছ না? হ্যাঁ মেহগনি। ওই যে মেহগনি, বাবা কত লম্বা। এগুলো হচ্ছে মেহগনির বন, আর এই সাইডটা হচ্ছে শাল বাগান। এটা হচ্ছে মাঠের দিকের রাস্তা। চলছি চলছি এগিয়েই যাচ্ছি, পুরো ধুধু মাঠ। কালী পুজোতে এসছি মাসি বাড়িতে। আগে ওদিকে একটা পুকুর ছিল, এখন আবার এই পুকুরটা। বনির আবার মামা বাড়ি এসে খুব শখ হয়েছে, পুকুরে স্নান করবে। ওই যে সব নেমে গেছে। রোহিত হচ্ছিস লিডার, বেশি দূরে যাবি না। বেশিক্ষণ ডুবাস না, এখন ওয়েদার খারাপ, হাঁপিয়ে যাচ্ছে। একটু রেস্ট করে করে নে। সব নেমে যাচ্ছে স্নান করতে। কলা বাগান, সব জমি, এখানে জমি জায়গা, ধান টান চাষ হয়। কলা দেখাচ্ছি, কলা হয়েছে, কাঁঠালি কলা, কাঁঠালি কলা। ওরে বাবা রে, কি দাপাদাপি করছে ওরা। কলা পেকেছে না, কলা পুরো শক্ত। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা মতো ছড়া বেরিয়েছে। এখন ঠান্ডার টাইমে তো ঠান্ডা লাগবে, বেশিক্ষণ ডুবাস না, চলে আয়। আর বেশিক্ষণ দরকার নেই, চলো। আরে কিচ্ছু লাগে না। বিশাল পুকুর না, মনে হচ্ছে ঝিল যেন।